বন্ধুরা কেমন আছো? এখান থেকে স্টার্ট করলাম নতুন বোলিং। দেখো আমাদের সব ব্লগার যাচ্ছে, আমাদের গ্রুপ ব্লগার এই সব আস্তে আস্তে বেড়াতে যাচ্ছে, ঠিক আছে? এখন থেকে স্টার্ট 4টে বাজে ঘড়িতে প্রায়। এখান থেকেই ব্লগ শুরু করলাম। বন্ধুরা কোথায় যাচ্ছি, কি ব্যাপার সব কিছু বলে দেবো তোমাদেরকে ডিসক্রিপশনে। ওকে, ব্রেক নাও। এরপর ফিরলাম, এসে গেলাম আমরা হাওড়া স্টেশনে। ওই দেখা যায় হাওড়া স্টেশন, ওই হাওড়া। আর আমার পিছনে দেখো এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। চলে এসেছি। আর আমাদের গ্রুপ দেখো, এই যে গ্রুপ বলছে চলো চলো, হয়ে গেছে বলছে। চলো আসছি আবার ব্রেকের পর। ট্রেনটি এবার ধরবো, তোমাদের কাছে সব ভিডিওগুলো শেয়ার করবো। সময় অনুযায়ী 5টা বাজে, আর আমাদের ট্রেনটি আছে 6:50-এ। তো যাই হোক, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব আস্তে আস্তে। ব্রেক নিচ্ছি। এই হাওড়া ব্রিজ, এই তো হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। হাওড়া স্টেশন 5:09 বাজে। আমরা অলরেডি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। চা বিস্কুট। 5:15 বাজে আমরা চা খেতে এলাম। এই যে চা দাদা, এক গরম চাই কি পিয়ালি হো। এখান দিয়ে আমরা প্রবেশ করব আমাদের 20 নম্বরের প্ল্যাটফর্মে। ট্রেনটি আছে আমাদের, এই যে এটা দেখছো, এই যে আমাদের গ্রুপ দাঁড়িয়ে আছে, ইউটিউবার, অল ইউটিউবার গ্রুপ, সব ভিডিও বানাচ্ছে ধীরে ধীরে। চলো আমরা চলি আস্তে আস্তে নিউ কমপ্লেক্সে প্রবেশ করি। এই দেখছো আমাদের এই যে নিউ কমপ্লেক্সে প্রবেশ করে গেছি। এই গ্রুপ বসে গেছে। আমি এবার আবার একটু ব্রেক নিচ্ছি, ব্রেকের পর ফিরছি। আমাদের 20 নম্বর প্ল্যাটফর্ম ওই যে দেখা যাচ্ছে, বুঝতে পারবে না, আমি জুম একটু করছি। জুম, ওই জুম দেখা যাচ্ছে 20 নম্বর। চলে আসলাম ব্রেকের পর। আমরা কোথায় এলাম? হাওড়া স্টেশন। হাওড়া থেকে আমরা কোথায় যাবো? ওই দেখা যায় 20 নম্বর প্ল্যাটফর্ম। একটু পরে আমাদের ট্রেন চলে আসবে। আর কত নম্বরে সিট আছে, কি ব্যাপার, কোথায় যাবো, সব কিছু তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমাদের টিম কোথায়? এই যে প্রীতম, আমাদের বান্টি, বাতাস, এই যে কইটি, এই যে সুপ্রা। আর সঙ্গে আছি আমি, আরেক যে ক্যামেরা ধরছে সে একটা বড় ইউটিউবার, খাদক ভাই। আমাদের চার্ট বেরিয়ে গেছে। এই যে চার্ট দেওয়া আছে 9/9। এই যে দেবাশী লাল, মহেন্দ্র, ইপ্সিতা সরকার, সঙ্গীতা হালদার, 1 নম্বর সব চার্ট দেওয়া আছে। এই ট্রেনটিতে উঠবো। এই গাড়িটা আমাদের গাড়ির নম্বর, এইটা D1-এ আছে এটা। আমাদের ট্রেনটি প্রবেশ করছে। আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস ঢুকে গেছে বলতে বলতে যাচ্ছে। এইটাতে আমরা যাব। এই ট্রেনটা আমরা সফর করবো। এই যে আমাদের D1 বগিতেই আমরা প্রবেশ করব। এইটিতে আমরা সফর করবো এক্ষুনি। এটাতে আমরা উঠবো এক্ষুনি। উঠেই তাদের একটা ভিডিও করছি। এই যে আমাদের কামরার সিট। আমাদের গ্রুপ ঢুকে গেছে 31 থেকে। আমার সিটে কে বসছে দেখো, নতুন পাবলিক বসেছে। এই যে আমাদের গ্রুপ এইদিকে আছে, এইটা আমাদের D1। আমরা বসছি এখন, বসে ব্রেক নিচ্ছি। এই যে আমাদের সিট, আমার সিট এখানে। আমাদের গ্রুপ ওইদিকে বসছে, এইদিকে আছে। আমরা প্রথম স্টার্ট করলাম
দীঘা যাওয়ার জন্য হাওড়া স্টেশনে 21 নম্বর প্ল্যাটফর্মতে, এই হাওড়া স্টেশনে 20 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রামলিট ঢুকে গেছে। আমরা ট্রেনে বসে গেছি, সিট যে যার সিটে বসে গেছে, সিট এখন জায়গা মিলতে পারছে না, বলছে সামনে মানে দম লেগে যাচ্ছে তো জায়গাটা খুলতে, তাহলে ব্রেক দিচ্ছি। ট্রেন ছেড়ে দিয়েছে নির্ধারিত সময়ে, 2 মিনিট লেট করেছে ট্রেনটি। আমাদের এখন দীঘার দিকে রওনা হয়ে গেছে। এই যে আমাদের হাওড়া স্টেশন ছেড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ট্রেনটি ছেড়ে দীঘার দিকে রওনা চালু হয়ে গেছে, দীঘার দিকে চলে যাচ্ছে। আর এটা আমাদের হাওড়া প্ল্যাটফর্ম 21 নম্বর 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে আমরা দীঘার দিকে রওনা হয়েছি। আসছি আবার ব্রেকের পর। ব্রেক নিচ্ছে এখন, এই যে ছেড়ে গেলাম 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে। প্রথমবারে দীঘা সফর করছিস, কেমন লাগছে? খুব ভালো। হ্যাঁ না ঠিকই আছে, ঠিকই রয়েছে। প্রথমবার দীঘা যেতে খুব ভালো লাগছে আমার, গিয়ে অনেক পার্টিয়ে মজা করব। এখনো ভেবে উঠতে পারিনি কত মজা করব। আমাদের গ্যাং ওপরে বসে আছে। একটা সেকেন্ড টাইম এক্সপ্রেস ট্রেনে উঠেছিস, কেমন লাগছে? হেভি মজা। এক্সপ্রেস ট্রেনে বসলে সবসময় জানলার পাশে সিটে বসতে হবে। হ্যাঁ, উইন্ডো সিটে, উইন্ডো সিটে বসলে খুব মজা লাগে, বাইরে হাওয়াটা দরকার ছিল। আমি তো বসেছি, বসে উদৌ হাওয়া খাচ্ছি। ঢোলু বসে পড়েছে এখানে, ঢোলু বসে আছে, আর ওখানে মনু বসে আছে। দেখো বসে কি করছে, সিট দখলের জন্য কি করছে, দেখো গুদোগুদি করছে। দেখো